গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। অ্যান্ড আজকেরও একটা ব্লগ হবে। তো যখন কোনো স্পেশাল জিনিস হয় তখনই ব্লগ করি। আর আজ হচ্ছে আমার মা গাড়ি আনতে যাবে, মানে স্কুটি, নিউ কার, অ্যান্ড সেটা নিয়ে ব্লগ হবে মায়ের জন্য। তো লেটস গো। ছোট লোক আসলে দুটো করতে যাচ্ছে। কী বলছো? দুটো করতে যাচ্ছে। কী বললে যে লোক আসলে? পরে দেখবো, তুমি এখন চলো। ওই এই মিস্ত্রিটাই নিচের ঘরটা করে নেবে। আর ওরা কথা বেশি বলছে যেমন ওই নিচে ঘরটা শুটিং করে দিল 500 টাকা নিয়ে করে কোনটা? তো গাইস, আবার দেখা হবে মানে যেখানে গাড়ি কিনতে হবে ওইখানে শোরুমে গিয়ে। 700 টাকা এটা একটা মিস্ত্রির মানে একটা বলে যেখানে তাকে এই কাজ করতে জায়গা না, অনেকেই বলে। আর ভাইয়ের মনে হচ্ছে এই গাড়িটা বেশি পছন্দ হয়েছে। তো আপনারা বলবেন কোন গাড়িটা বেশি ভালো। ওটাই ব্যাগ ব্যাগ আর ছোটখাটোর মধ্যে আছে আমার গাড়ি আছে উনি নামবি না। এখন আমরা ঠিক করে নিয়েছি, আমরা ওই অরেঞ্জ কালারটাই নেবো, ফাইনাল হয়ে গেছে। তো আর কিছুক্ষণ পর নিয়ে যাবো। কি তিন কিছু বলো। হাই, এবার বলো কোন গাড়িটা নেবে। তুই বলেছিস আর কি বলবো। আমি না। আস্তে দেখো, ওই হাই বলো তো। বলে হাই। বাবা বলছে কেমন আছে। তুমি কত সুইট গো। আমার আমার ওই গাড়িটা আসলে অরেঞ্জটা, আর এই অরেঞ্জটা এরকম ধরনের করবে, বুঝলি? ওই রান্নাঘরটা আমরা এখন একটু পাউচেট খাচ্ছি। ওই না নদী গাই, এনা নদী গাই। একটু কামড়ে চাট খেতে এসেছি আর তো এবার আমরা শোরুমে যাবো। তো আমাদের বলা হলো না কোথায় কিনতে এসেছে। আমরা কোনাতে গাড়িটার শোরুমটা ছিল, তো কোনা থেকে গাড়িটা নিচ্ছি। রাস্তাঘাট তেমন পছন্দ হয়নি বলে রাস্তাঘাট থেকে নিই, আর কোনা থেকে নিচ্ছি। গাড়ি কেনা হয়ে গেছে, আমার হিসাবে কেনা হলো, বাইরে নিয়ে চলে দিতে। অসুবিধা হবে, ঠিক আছে? মনে নেই
দেখবো চালিয়ে আসছি, আবার আমাকে বলে সেরকম সেরকম নয় তো ওটার মতো। না যেরকম না, এইটা একই ব্যাপার। ওদের চললো, কোনো অসুবিধা নেই। ওটা কি চালানো হচ্ছে? যেরকম চালাও তুমি, এটা সাইকেলের থেকে মনে হয় হালকা হালকা বসে যাবে। সেটা আমি নিয়ে চলে যাবো। হ্যাঁ, হ্যাঁ সাইকেলের থেকে হালকা। এই যে সাউন্ডটা, এটা মানে নিউ গাড়ি। টাটা। প্রথম বসলো এটা, মানে এটা প্রথম। কমফোর্টেবল।